গাইস, ওয়েলকাম ব্যাক। তো আজকে আমি লাইফ সায়েন্সের একটি ইম্পর্টেন্ট কোশ্চেন ক্লাস 8-9-এ একটা কী চ্যাপ্টার আছে জীব দেহের গঠন, ওই চ্যাপ্টারটা থেকে একটি ইম্পর্টেন্ট কোশ্চেন আমি আজকে তোমাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো কোশ্চেনটি হলো একটি প্রাণী কোষের গঠন বর্ণনা করো। তো তার জন্য আমি এখানে একটি অ্যানিম্যাল সেলসের মানে প্রাণী কোষের একটি ত্রিমাত্রিক মডেল চিত্র আমি এখানে তোমাদের নিয়ে এসেছি বুঝতে সুবিধার জন্য। আমি তোমাদের কাছেই এটা নিয়ে এসেছি। তো দেখো, অ্যানিম্যাল সেলস, আমরা কোষ, অ্যানিম্যাল সেলস, সেলস মানে কোষ, অ্যানিম্যাল মানে প্রাণী কোষ। কোষ আমরা জানি, কোষ কাকে বলে সেটা আমি তাও লিখে দিচ্ছি, তোমরা নিশ্চয়ই জানো। কোষ হচ্ছে, এখানে লিখে নিয়েছি, জীবের গঠনগত কার্যগত একককে কোষ বলে। একককে কোষ বলে, ঠিক আছে? তাহলে জীবের গঠনগত কার্যগত এককে কোষ বলে। তাহলে এই ছোট কোষ হচ্ছে অনেক রকম ছোট ছোট দানার মতন, যেটা খালি চোখে দেখা যায় না, মাইক্রোস্কোপ যন্ত্রের সাহায্যে দেখতে হয়। তো আমাদের এই জীবের যে গঠন আগে কি করে হলো সেটা আগে জানবো, তারপরে প্রাণী কোষের গঠন আমি তোমাদের এটা বর্ণনা করবো। জীবদেহের গঠন বলতে বোঝায়, এই চ্যাপ্টারটা থেকে আমি যখন পড়াচ্ছি সেটাই আমি আগে আলোচনা করবো, জীবদেহের গঠন। তো জীবদেহের গঠনের ধাপগুলো হচ্ছে যে, প্রথমে হচ্ছে যে কোষ, তারপরে হচ্ছে যে তোমার কোষ, তারপরে হচ্ছে যে কলা, তারপরে অঙ্গ, অঙ্গ, তন্ত্র, তারপরে জীবদেহ। মানে অনেকগুলি কোষ নিয়ে হয় কলা, অনেকগুলো কলা নিয়ে হয় অঙ্গ, অনেকগুলো অঙ্গ নিয়ে হয় তন্ত্র, এবং অনেকগুলি তন্ত্র নিয়ে হয় জীবদেহ। তো আজকে আমি জানবো প্রাণী কোষের গঠন এবং বর্ণনা। তো তার জন্য আমি এই চিত্রটা, মডেল চিত্রটা আমি তোমাদের নিয়ে এসেছি। এটা হচ্ছে যে একটা অ্যানিমেল সেলস, ত্রিমাত্রিক মডেল চিত্র। তো দেখো, প্রথমেই আগে জানবো প্রাণী কোষের এই নিউক্লিয়াস, এই জায়গাটাকে বলা হয় নিউক্লিয়াস, নিউক্লিয় প্লাজম, এটাকে নিউক্লিয় পর্দা, নিউক্লিয় জালিকা, এগুলোকে এই দাগ দাগ, এটাকে বলা হচ্ছে যে ভ্যাকিউল নিউক্লিয়াস, এই দেখো, এটাকে বলা হয় নিউক্লিয়াস, এটাকে বলা হয় সেন্ট্রোজোম, এটা লাইসোজোম, এটা সাইটোপ্লাজম, এটা কোষ পর্দা, মসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকিউলাম, অমসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকিউলাম, মাইটোকন্ড্রিয়া, ক্ষরণকারী থলি, প্রেক্সিজোম, নিউক্লিয় ছিদ্র। তো এগুলো তোমরা নিশ্চয়ই কিছুই বুঝলে না, তো আমি ফার্স্ট থেকে আমি তোমাদের আলোচনা করছি। তো আগে যেটা আমি বোঝালাম এটা তোমাদের বুঝতে সুবিধার জন্য আমি এটাকে একটু বলে দিলাম, তারপরে আমি বলবো। তো ফার্স্ট আমি জানবো, আগে আমরা কোষ পর্দা সম্পর্কে জানবো। তো তার আগে আমি জেনে নিই যে প্রাণী কোষ প্রধানত দুটি অংশ নিয়ে গঠিত। তাহলে এখানে আমি লিখি, ঠিক আছে, প্রাণী কোষ। তো প্রাণী কোষ প্রধানত দুই প্রকার, এক হচ্ছে যে কোষ পর্দা, দুই হচ্ছে যে প্রোটোপ্লাজম। এবার আমরা কোষ পর্দা সম্পর্কে আলোচনা করবো। তো এখানে আমি হেডিং করছি কোষ পর্দা। কোষ পর্দাটা আসলে কি আমরা সেটা আগে জানবো। কোষ পর্দার ইংরাজি অর্থ হচ্ছে যে সেল, CELL, সেল মেমব্রেনস, মেমব্রেন। তো কোষ পর্দাটা কি আমি এখানটায় লিখছি। তো এখানে আমি লিখেছি প্রাণী কোষে প্রোটোপ্লাজমের বাইরের দিকে কোষ পর্দা থাকে। এটি প্রভেদক, ভেদ্য, স্থিতিস্থাপক, সজীব, প্রোটিন, লিপিড, প্রোটিন ত্রিস্তরীয় একক পর্দা দ্বারা গঠিত। তো এই কোষ পর্দাটা না প্রোটোপ্লাজমের বাইরের অংশ। তো প্রোটোপ্লাজমটা কি? প্রোটোপ্লাজম বলতে তোমার বলছে, আমি বলছি এই কোষের এইটা দেখো, ওই পাতলা যে আমি একটা দাগ দিয়েছি, এ দেখো শুরু করে, এটা কি বলছে আমাদের কোষ পর্দা, ঠিক আছে? তো এই দেখো আমি লিখে রেখেছি, এবং এই কোষ পর্দার ভেতরে এই পাতলা স্তরটা হচ্ছে যে কোষ পর্দা, তার ভেতরে এই যে সমস্ত রাইবোসোম, লাইসোসোম, নিউক্লিয়াস, নিউক্লিয়াস জালিকা, এই যে সমস্ত অংশগুলো আছে না, এই পুরো জায়গাটাকে বলছে প্রোটোপ্লাজম। কি বলছে? প্রোটোপ্লাজম, ঠিক আছে? এটি ঠিক আছে, পুরো জায়গাটাকে বলছে প্রোটোপ্লাজম, এবং এর বাইরের অংশটাকে বলছে কোষ পর্দা। তো কোষ পর্দার তোমার এবার লিখবো কাজ কি, এর তো নিশ্চয়ই কোনো একটা কাজ আছে, সেই কারণেই তো কোষ পর্দার কাজ আমি এখানে লিখছি। এখানটায় কাজ বলে তোমরা হেডিং করে, এটা কিন্তু 5 নম্বরের ইম্পর্টেন্ট কোশ্চেন। আমি এখানে কাজ বলে আমি স্টপ করে করে লিখছি, এই কারণেই যাতে এই ভিডিওটা বড় না হয়ে যায়, যাতে পুরোটা তোমাদের বোঝাতে পারি। আমি লিখেছি কোষের আকৃতি প্রদান, প্রোটোপ্লাজমকে রক্ষা করা, ঠিক আছে? এটাই তারপরে আরও হবে
পিনোসাইটোসিস ও ফ্যাগোসাইটোসিস পদ্ধতিতে তরল ও কঠিন বস্তু গ্রহণ করা। তো এটাই কোষ পর্দার কাজ। তো এবার প্রোটোপ্লাজমটা আমি একবার বললাম, যেটা কোষের এই যে চিত্রটায় যে সমস্ত এই অংশগুলো আছে, এগুলো সব কোষ পর্দার ভেতরে যে সমস্ত অংশগুলো আছে, এটাই প্রোটোপ্লাজম। তো আমি প্রোটোপ্লাজম তোমরা লিখে নেবে, কোষ মধ্যস্থ সম্পূর্ণ সজীব অংশ হলো প্রোটোপ্লাজম। কোষ মধ্যস্থ সম্পূর্ণ সজীব অংশ হলো প্রোটোপ্লাজম। এটি নিউক্লিয়াস ও সাইটোপ্লাজম দ্বারা গঠিত। আবার এই প্রোটোপ্লাজমটা না, তোমরা এটা পয়েন্ট করে করে পরপর লিখে নেবে প্রোটোপ্লাজম। তো আমি এটা লিখছি না প্রোটোপ্লাজমটা, এই প্রোটোপ্লাজমটা। তো এই প্রোটোপ্লাজম নিউক্লিয়াস ও সাইটোপ্লাজম দ্বারা গঠিত। এদেরকে এখানে আছে নিউক্লিয়াস, এদেরকে পরমাণুর এখানে এটা নিউক্লিয়াস আছে। তো সাইটোপ্লাজম দ্বারা এবং সাইটোপ্লাজম এবং নিউক্লিয়াস দ্বারা এই প্রোটোপ্লাজম কিন্তু গঠিত। এবার নিউক্লিয়াস সম্পর্কে আমরা জানবো। এটা আমি আর লিখছি না, অনেকটা বড় হয়ে যাবে। তো আমি তোমাদের বলে দিচ্ছি নিউক্লিয়াসটি কী। নিউক্লিয়াসের চিত্র এরকম, এটা গোলাকার দেখবে, এই ছোটো এই অংশটাকে বলছে নিউক্লিয়াস। এটা হচ্ছে যে নিউক্লিয়াস। তো নিউক্লিয়াসের কাজ হচ্ছে প্রোটোপ্লাজমের মধ্যে সবচেয়ে ঘনপ্রায় গোলাকার ও দ্বিএকক পর্দাবৃত্ত অংশকে নিউক্লিয়াস বলে। তো নিউক্লিয়াস কাকে বলে বললাম, প্রোটোপ্লাজমের মধ্যে সবচেয়ে ঘনপ্রায় গোলাকার ও দ্বিএকক পর্দাবৃত্ত অংশকে নিউক্লিয়াস বলে। এবার প্রাণীদের ক্ষেত্রে বহু নিউক্লিয়াসযুক্ত কোষকে সিনসাইটিয়াম বলে। ঠিক আছে, আবার এই নিউক্লিয়াসের তো চারটে অংশ। কী কী নিউক্লিয়াসের চারটে অংশ হয়, সেটা হচ্ছে যে নিউক্লিয় পর্দা, নিউক্লিয় রস বা নিউক্লিয় প্লাজম, নিউক্লিয় জালিকা ও নিউক্লিয় লাস। তো আমি দেখো এখানটা একটু ছোট্ট করে লিখে দিয়েছি, নিউক্লিয় ছিদ্র, নিউক্লিয় লাস, নিউক্লিয় প্লাজম, নিউক্লিয় পর্দা। এই চারটেকে একত্রে করে একটি নিউক্লিয়াস তৈরি হয়। তো আমি দেখো এখানে তোমরা দেখতে পাবে, এই দেখো নিউক্লিয় প্লাজম নিউক্লিয় প্লাজম, এই দেখো এই জায়গাটাকে বলছে। ঠিক আছে, এই জায়গাটা, হ্যাঁ এই জায়গাটাকে বলছে নিউক্লিয় প্লাজম। নিউক্লিয় পর্দা, এই দেখো এই যে এইটাকে বলছে নিউক্লিয় পর্দা। তারপরে নিউক্লিয় জালিকা, এই যে এইগুলোকে বলছে জালিকা। তো এগুলো জালিকা। এই জালিকার ভেতরে আবার থাকে ক্রোমোজোম। এবার ক্রোমোজোম হচ্ছে যে সংখ্যা হচ্ছে যে, এবার এর সংখ্যা ক্রোমোজোমে আবার সংখ্যা হচ্ছে 46টা, তার মধ্যে আবার 44টা অটোজোম, এবং বাকি দুটো তোমরা পরে জানবে। তো এটা হচ্ছে যে নিউক্লিয় জালিকার ভেতরে আছে, এটা আমরা পরে আলোচনা করব। তো এটা হচ্ছে যে নিউক্লিয় জালিকা। তো এই চারটে অংশ নিয়ে তৈরি হয় নিউক্লিয়াস। এরকম আমি এখানে লিখে নিয়েছি, তোমরা এটি লিখে নেবে খাতায় এই জিনিসটা। ঠিক আছে, তো এবার নিউক্লিয়াস আমরা জানবো। নিউক্লিয়াসের কাজ কি? নিউক্লিয়াস তো কাজ হচ্ছে যে, নিউক্লিয়াসের কাজ হচ্ছে যে, আমি এখানে লিখে দিচ্ছি। তো লিখে দিয়েছি নিউক্লিয়াসের কাজ, নিউক্লিয়াস প্রোটোপ্লাজমের সব রকম এর জীবজ ক্রিয়াকে নিয়ন্ত্রণ করে। তাই একে আবার কোষের মস্তিষ্ক অনেক বলে। পরীক্ষায় কোশ্চেন আসতে পারে, শর্ট কোশ্চেন, কোষের মস্তিষ্ক কাকে বলা হয়? তো তোমরা লিখবে তখন নিউক্লিয়াস। তো নিউক্লিয়াসের চারটে অংশ এবার এখানে বুঝলাম, কোষের এখানটায় কাজটা বুঝলাম। এবার নিউক্লিয়াসের মধ্যে থাকে ক্রোমোজোম, তারা মধ্য থাকে ডিএনএ, যেমন ডিএনএ ফুল ফর্ম হচ্ছে ডিঅক্সি রাইবো নিউক্লিক অ্যাসিড। এই ডিএনএ বংশগত বৈশিষ্ট্যগুলিকে এক প্রজন্ম থেকে অন্য প্রজন্মে বহন করে। তো তোমরা এটা বুঝতে পারলে। তো এটাই হচ্ছে যে নিউক্লিয়াস এর কাজ। ঠিক আছে, তো এবার আমরা জানবো নিউক্লিয়াস। এবার জানবো আমরা সাইটোপ্লাজম। তা প্রোটোপ্লাজম, নিউক্লিয়াস ও সাইটোপ্লাজম দ্বারা গঠিত। তো নিউক্লিয়াসটা আমরা জানলাম, এবার আমরা জানবো সাইটোপ্লাজম। সাইটোপ্লাজম কোন জায়গাটাকে বলে? এ দেখো এই কোষ পর্দার ভেতরে দেখো এই অংশটাকে বলছে, ছোটো ছোটো দানাগুলোকে সাইটোপ্লাজম বলে। তো সাইটোপ্লাজমটা আসলে কি সেটা আমরা এবার জানবো। সাইটোপ্লাজম আমি এখানে লিখছি। তো আমি এখানে লিখে দিয়েছি নিউক্লিয়াস বাদে প্রোটোপ্লাজমের বাকি অংশকে সাইটোপ্লাজম বলে। ঠিক আছে, নিউক্লিয়াস বাদে প্রোটোপ্লাজমের বাকি বর্ণহীন জেলির মতো স্বচ্ছ অর্ধ তরলকে সাইটোপ্লাজম বলে। এর মধ্যেই কোষীয় অঙ্গাণু, ভ্যাকিওল ও অজীবীয় বস্তু থাকে। ঠিক আছে, তো এই দেখো এটা হচ্ছে যে পরমাণু নিউক্লিয়াস, এটা হচ্ছে নিউক্লিয়াস। তো এই নিউক্লিয়াসটাকে বাদ দিয়ে এবং কোষ পর্দার ভেতরে যে প্রোটোপ্লাজম অংশটা আছে সেটাকে আবার সাইটোপ্লাজম বলে। এবার এর কাজটা আমি বলছি। সাইটোপ্লাজম নিউক্লিয়াস, কোষ, অঙ্গাণু ইত্যাদি এর ধাত্র হিসেবে কাজ করে। ঠিক আছে, আমি এটা লিখলাম না, তোমরা এটা লিখে নেবে, নিউক্লিয়াস, কোষ, অঙ্গাণু ইত্যাদি ধাত্র হিসেবে কাজ করে এই সাইটোপ্লাজম। তো সাইটোপ্লাজমের মধ্যে যেসব কোষ, অঙ্গাণু ও নির্জীব বস্তু থাকে সেগুলি আবার আছে। সেগুলি হচ্ছে যে কয় প্রকার? সেন্ট্রোজোম, মাইটোকন্ড্রিয়া, তারপরে গোলগি বডি, রাইবোজোম, এন্ডোপ্লাজমীয় জালিকা, লাইসোসোম। তো 6 প্রকার এখনো আছে। তো এবার আমি এর ভেতরে সাইটোপ্লাজম এর মধ্যে যেসব কোষ অঙ্গাণুগুলো আছে, নির্জীব বস্তু থাকে, সেগুলো হলো, আমি এবার বলছি একে একে লিখছি এবং তোমাদের বলছি, লিখবো না আমি, তো বেশি বড় হয়ে যাবে। তো আমি বলে দিচ্ছি। সেন্ট্রোজোম শুধুমাত্র প্রাণী কোষে থাকে, ভালো করে বুঝবে। তো এখানে দেখো এই
অংশটাকে বলা হচ্ছে সেন্ট্রোজোম। তো এই সেন্ট্রোজোম শুধুমাত্র প্রাণীকোষে থাকে, এটি নিউক্লিয়াসের কাছে অবস্থিত, এটি দুটি সেন্ট্রিওল, সেন্ট্রোস্ফিয়ার, তারপরে কাইনোপ্লাজম ও অস্টার রশ্মি নিয়ে গঠিত। তাহলে এই সেন্ট্রোজোমটা প্রাণীকোষ থাকে, এটি নিউক্লিয়াসের কাছেই অবস্থিত, দেখো এখানে কাছেই অবস্থিত, এটি নিউক্লিয়াসের কাছে, এটি দুটি সেন্ট্রিওল, সেন্ট্রোস্ফিয়ার, কাইনোপ্লাজম ও অস্টার রশ্মি নিয়ে গঠিত। তাহলে এবার দুটি সেন্ট্রিওলকে আবার একসঙ্গে ডিপ্লোজোম। প্রধান কাজ হলো কোষ বিভাজনের সময় বেমতন্তু গঠনে সাহায্য করে সেন্ট্রোজোম, ঠিক আছে। শুক্রাণুর পুচ্ছ গঠন করা, সিলিয়া ও ফ্লাজেলা উৎপন্ন করা, এই সেন্ট্রোজোমের কাজ। বা সেন্ট্রোজোম এটি দুটি সেন্ট্রিওল, সেন্ট্রোস্ফিয়ার, কাইনোপ্লাজম ও অস্টার রশ্মি নিয়ে গঠিত। আমি এখানটা লিখে দিচ্ছি তোমাদের, আমি কী নিয়ে গঠিত এই সেন্ট্রোজোমটা। তুমি এখানে লিখে দিলাম সেন্ট্রিওল, সেন্ট্রোস্ফিয়ার, কাইনোপ্লাজম ও অ্যাস্ট্রাল রশ্মি নিয়ে গঠিত এই সেন্ট্রোজোম। এবার এরপর আছে মাইটোকন্ড্রিয়া। তো তোমার বলছি সাইটোপ্লাজমে যে সময় কোষ অঙ্গাণু যেগুলো আছে সেটা সেন্ট্রোজোম হলো বা মাইটোকন্ড্রিয়া। সাইটোপ্লাজমে বিক্ষিপ্তভাবে অবস্থিত দ্বিএকক পর্দাবেষ্টিত ছোট ছোট গোলাকার, দণ্ডকার বা ডিম্বাকার কোষীয় অঙ্গাণু হলো মাইটোকন্ড্রিয়া, ঠিক আছে। এটা সাইটোপ্লাজমের বিক্ষিপ্তভাবে অবস্থিত দ্বিএকক পর্দাবেষ্টিত ছোট ছোট গোলাকার, দণ্ডাকার বা ডিম্বাকার কোষীয় অঙ্গাণু হলো মাইটোকন্ড্রিয়া। এ দেখো এইটা হচ্ছে যে মাইটোকন্ড্রিয়া, ঠিক আছে। সাইটোপ্লাজমে বিক্ষিপ্তভাবে অবস্থিত সাইটোপ্লাজম। তো নিউক্লিয়াস বাদে যেটা প্রোটোপ্লাজম বর্ণহীন জেলির মতো অর্ধতরল যেটা আছে সেটাকে সাইটোপ্লাজম বলে, এটা আগেই বলে দিচ্ছি। এই সাইটোপ্লাজমের মধ্যে অবস্থিত মাইটোকন্ড্রিয়া। এর কাজ হচ্ছে, আমি বলে দিচ্ছি, এর কাজটা হচ্ছে যে প্রধান কাজ হলো কোষের শ্বসনে সহায়তা করা ও এটিপি অণু সংশ্লেষের মাধ্যমে শক্তি নির্গমন করা। তাহলে এর প্রধান কাজ হলো কোষের শোষণে সহায়তা করা ও এটিপি অণু সংশ্লেষের মাধ্যমে শক্তি নির্গমন করা, এটা হচ্ছে যে মাইটোকন্ড্রিয়া। এবার কি আছে, এবার তোমার বাকি আছে গোলগি বডি, ঠিক আছে। গোলগি বডি হচ্ছে যে নিউক্লিয়াসের কাছেই অবস্থিত একক পর্দাবিশিষ্ট চ্যাপ্টা থলির মতো এবং ক্ষুদ্র গহ্বরের মতো অঙ্গাণু হলো গোলগি বডি। এই দেখো নিউক্লিয়াসের কাছে অবস্থিত চ্যাপ্টা থলির মতো এই জায়গায় এই জিনিসটাকে বলা হয় গোলগি বডি। এর কাজ হচ্ছে যে কোষের ক্ষরণ কার্যে অংশগ্রহণ করে, শুক্রাণুর অ্যাক্রোজোমে গঠনে সাহায্য করে। তো গোলগি বডির কাজ হচ্ছে যে কোষের ক্ষরণ কার্যে অংশগ্রহণ করে, শুক্রাণুর অ্যাক্রোজোম মানে টুপির ন্যায় আবরণ গঠনে সাহায্য করে, এই গোলগি বডি। তাহলে এটা হচ্ছে গোলগি বডি। এবার জানবো যে রাইবোসোম কোনটা। এরকম এই ছোট্ট ছোট্ট দেখবে এই অণুগুলো, এইগুলিকে বলা হয় যে রাইবোসোম। রাইবোসোমটা কি? পর্দাবিহীন গোলাকার দানার ন্যায় অঙ্গাণু যা নিউক্লিয় পর্দা বা এন্ডোপ্লাজমীয় জালিকার গায়ে আবদ্ধ থাকে। এটি প্রোটিন ও আরএনএ দ্বারা গঠিত। প্রোটিন আবার আরএনএ দ্বারা গঠিত। তোমরা এটি লিখে নেবে, রাইবোসোম কি? পদার্থবিহীন গোলাকার দানার ন্যায় অঙ্গাণু যা নিউক্লিয় পর্দা বা এন্ডোপ্লাজমীয় জালিকার গায়ে আবদ্ধ থাকে। এটি প্রোটিন ও আরএনএ দ্বারা গঠিত। এবারে কাজ হচ্ছে যে প্রধানত প্রোটিন সংশ্লেষে সাহায্য করে, তাই একে প্রোটিন ফ্যাক্টরি বলে। এটি প্রোটিন সংশ্লেষে সাহায্য করে এই রাইবোসোম, তাইকে আবার প্রোটিন ফ্যাক্টরি বলে। তাহলে রাইবোসোমকে আরেকটি কী বলে? প্রোটিন সংশ্লেষে সাহায্য করে, তাহলে একে কী বলে? প্রোটিন ফ্যাক্টরি। তো কোশ্চেন আসতে পারে। তো পরীক্ষায় আমি যে এতগুলো বুঝিয়ে দিচ্ছি, তো এইগুলো কিন্তু সব আসবে না। আসতে পারে যে মাইটোকন্ড্রিয়া কাকে বলে, এর কাজ কী, রাইবোসোম কাকে বলে, এর কাজ কী। আবার এইটাও আসতে পারে 5 নম্বরের এই চিত্রটা আসতে পারে, যে তোমার মডেল চিত্রটা, এটাও আসতে পারে কিন্তু পরীক্ষায়। তো একটু ভালো করে তোমরা, আমি যেটা বুঝিয়ে দিচ্ছি তোমরা ভালো করে অবশ্যই খাতায় নোট করে নেবে, আমি বলছি না, তো বলে দিচ্ছি তোমরা খাতায় নোট করে নেবে। তো এবার আছে এন্ডোপ্লাজমীয় জালিকা, ঠিক আছে। সাইটোপ্লাজমে অবস্থিত একক পর্দাবৃত্ত নলাকার অঙ্গাণু যা সাইটোপ্লাজমকে অনিয়মিত কিছু প্রকোষ্ঠ বিভক্ত করে। এটি দু রকম হয়, মসৃণ এন্ডোপ্লাজমিক জালিকা। তুমি আরেকবার বলে দিচ্ছি, সাইটোপ্লাজমে অবস্থিত একক পর্দাবৃত্ত নলাকার অঙ্গাণু যা সাইটোপ্লাজমকে অনিয়মিত কিছু প্রকোষ্ঠ বিভক্ত করে। এটি দু রকম হয়, মসৃণ ও অমসৃণ এন্ডোপ্লাজমিক, ঠিক আছে। তো এ দেখো অমসৃণ একটা আছে এন্ডোপ্লাজমিক, এই ভেতরটা, আবার মসৃণ এই সামনেটা, ঠিক আছে। এটা এন্ডোপ্লাজমিক। এর কাজ হচ্ছে যে কোষীয় অঙ্গাণু সৃষ্টি করে ও সাইটোপ্লাজমের বিভিন্ন রাসায়নিক বিক্রিয়াগুলিকে আবার পৃথক রাখে। তাহলে কোষীয় অঙ্গাণু সৃষ্টি করে ও সাইটোপ্লাজমের বিভিন্ন বিক্রিয়াগুলিকে পৃথক করে। আর আছে লাইসোসোম। এরকম এই অংশটাকে বলা হচ্ছে যে লাইসোসোম, এই জায়গাটাকে। লাইসোসোমটা কি? সাইটোপ্লাজমে উপস্থিত একক পর্দাবেষ্টিত গোলাকার থলির মতো অঙ্গাণু। এর মধ্যে একাধিক উৎসেচক এবং বিভিন্ন রকমের কণিকা থাকে। এটাকে একটু ভালো করে লক্ষ্য করে দেখবে না, উৎসেচক কণিকা। আমি এর আর একটা চিত্র তোমাদের আমি দেখাচ্ছি। এরকম এর আর একটা চিত্র এখানে আছে,
এ দেখো এইটা কি বলা হচ্ছে যে লাইসোসোম, এই দেখো ছোট্ট ছোট্ট যে অণুগুলো, ঠিক আছে, এই কণিকা যেগুলো আছে, এ দেখো এটা হচ্ছে যে লাইসোসোম। এবার এর কাজটা কি আমি জানবো। তো এই লাইসোসোমের কাজ হচ্ছে যে অন্তঃকোষীয় বহিঃকোষীয় পরিপাকে সাহায্য করে। কোষের মধ্যাকার রোগগ্রস্ত অঙ্গাণুগুলি লাইসোসোম নিঃসৃত উৎসেচকের প্রভাবে পাচিত হয়, ফলে কোষের মৃত্যু ঘটে। তাই একে আত্মঘাতী থলি বলা হয়। পরীক্ষা আসতে পারে, আত্মঘাতী থলি কাকে বলা হয়, একদম লিখে দেবে লাইসোসোম। তো পরীক্ষা এরকম আত্মঘাতী থলি হচ্ছে যে লাইসোসোম। তো আর কিছুই নাই, এইটাই প্রাণীর অ্যানিমেল সেলসের গঠন। আমি তোমাদের পুরোটাই সমস্ত কিছু যতটা পারলাম বুঝিয়ে দিলাম। কোনো অসুবিধা থাকলে আমাকে কমেন্টে জানাবে, অবশ্যই জানাবে। তো আমাকে অনেকজনে রিকোয়েস্ট করেছে এই অ্যানিমেল সেলসে যে গঠন বর্ণনা এটা একটু আনার জন্য। তো তাদেরকে আমি উদ্দেশ্য করে বলছি, অসুবিধা থাকলে অবশ্যই আমাকে জানাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, অনেকটা বড় হয়ে গেছে, আমাকে অনেকবার স্টপ করতে হয়েছে। তো তো এটা হচ্ছে যে প্রাণীকোষের গঠন ও বর্ণনা। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। তো আরও যেগুলো আছে আমি পরে যদি আনার চেষ্টা করব, নিউক্লিয় সম্পর্কে আরও বিস্তারিত আলোচনা করব। তো এই আজকের ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, তো অ্যানিমেল সেন্স এই ভিডিওটাই আজকে তোমাদের এই পর্যন্তই। তো থ্যাংকস ফর ওয়াচিং মাই ভিডিও। তো বাই, আর কিছু বলার নেই, বাই।